দাউলাদিয়া ফেরি টার্মিনালে যাচ্ছি কাব্যকে আগাই দিতে। যাইতে আসতে 120 কিলোমিটার পথ, সো একটু মোটামুটি লং ড্রাইভ। এই যে বাইপাস, এটা নিমতলি সড়ক, এই সড়ক দিয়ে যাব। আমার শুধু পুরি দিবা, ঠিক আছে? উদয়পুর বাজার এটা আনছো? হ্যাঁ, তুমি উঠে যাবা নে, নাম বলে যাবা নে, দেখো। হ্যাঁ, আমরা আসছি হচ্ছে মধুখালী থেকে। এই যে হচ্ছে কাব্য, ও ঢাকাইতে যাবে, ঢাকা যাবে, তার জন্য ওরে মানে দৌলতদিয়া ফেরি টার্মিনালে দিতে আসছে। তাই নাকি? সাগর কোক আনছিস? সাগর সুয়ার কাছে সাগর 500 টাকা আদায় গেছে 1000 টাকা বিকাশে দিতে কইছে তোরে 500 টাকা আদায় গেছে হ্যাঁ না নগদ ফেরি ফাজায় মানে বাকি করে সাইডে দিয়েছে আমারে ডাক দিল
আমি দৌড় দিয়ে গেলাম, বললাম আমার টাকা ওই যে 500 টাকা হারা গেছে, সাগরে যাই 1000 টাকা দিতে। ভাই হ্যাঁ অবস্থা খারাপ কেন, কি হয়েছে? গাড়ির উপর উঠলে পরে যে বাতাস লাগবে না তখন আবার গরম লাগতেছে। গাড়ির হ্যাঁ হ্যাঁ, এই জন্যই একটু বেশি গরম লাগতেছে। বাবারে বাবা গরম। ইচ্ছা ছিল এই ঘাটের এইখানে, ভাই চলো বিসমিল্লাহ ভাই বলে গাড়ি তো হ্যাঁ সেই বলতেছে। আচ্ছা ঠিক আছে তাহলে উঠো যাও। তাহলে চলো। কি রে দেখা